জন্মকথা রবীন্দ্রনাথ ঠাকুর। খোকা মাকে শুধায় ডেকে, এলিম আমি কোথা থেকে, কোনখানে তুই কুড়িয়ে পেলি আমারে। মা শুনে কয় হেসে কেঁদে, খোকারে তার বুক বেঁধে, ইচ্ছা হয়ে ছিলি মনের মাঝারে, ছিলি আমার পুতুল খেলায়, প্রভাতে শিব পূজার বেলায়, তোরে আমি ভেঙেছি আর গড়েছি, তুই আমার ঠাকুরের সনে, ছিলি পূজার সিংহাসনে, তাঁরই পূজায় তোমার পূজা করেছি, আমার চিরকালের আশায়, আমার সকল ভালোবাসায়, আমার মায়ের দিদি মায়ের পরাণে, পুরানো এই মোদের ঘরে, গৃহদেবীর কোলের পরে, কতকাল যে লুকিয়েছিলি কে জানে, যৌবনেতে যখন হিয়া উঠেছিল প্রস্ফুটিয়া, তুই ছিলি সৌরভের মতো মিলায়ে, আমার তরুণ অঙ্গে অঙ্গে জড়িয়েছিলি সঙ্গে সঙ্গে, তোর লাবণ্য কোমলতা বিলায়ে। সব দেবতার আদরের ধন, নিত্যকালের তুই পুরাতন, তুই প্রভাতের আলোর সমবয়সী, তুই জগতের স্বপ্ন হতে এসেছিস আনন্দ স্রোতে, নূতন হয়ে আমার বুকে বিলসী, নির্নিমেষে তোমায় হেরে তোর রহস্য বুঝি নেরে, সবার ছিলি আমার হলি কেমনে, ওই দেহে এই দেহ চুমি, মায়ের খোকা হয়ে তুমি মধুর হেসে দেখা দিলে ভুবনে, হারাই হারাই ভয় গোতাই বুকে চেপে রাখতে যে চাই, কেঁদে মরি একটু সরে দাঁড়ালে, জানি না কোন মায়ায় ফেঁদে বিশ্বের ধন রাখব বেঁধে, আমার এ ক্ষীণ বাহু দুটির আড়ালে।